আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। তো অনেকে আমার কাছে আসলে প্রশ্ন রেখেছেন যে আমরা যে বায়োগ্যাসটা তৈরি করলাম এতে আসলে কি পরিমাণ আমাদের প্রফিট বা লাভ হলো। তো যাই হোক, আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ব্যাপারগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো চলুন, আমাদের সেই বায়োগ্যাসের যে মূল ইটা রয়েছে, যেখানে হচ্ছে গ্যাস তৈরির জন্য আমরা গোবর দিই, সেগুলো সম্পূর্ণ দেখি ঘুরে ঘুরে। আর এই যে এখানে সামনে যে কলাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে কলাগুলো আসলে ফানানো হয়েছে, অর্থাৎ কলাগুলো বাজারজাত বলতে আমাদের বাসায় থেকে মানুষ নিয়ে যায়, কিনে নিয়ে যায়। যেহেতু অনেক কলা আসলে আপনার জমিতে রয়েছে, সেই জন্য এই যে আপনাদের কখনো হয়তো বা ভিতরে এটা দেখায় নাই। এই যে দেখেন, এটা হচ্ছে বায়োগ্যাসের যে আপনার ইটা, মূল যেখান থেকে আসলে গোবর দেওয়া হয়, এইখানে হচ্ছে গোবরটা আপনার সাধারণত এই যে গরু যখন কিনা গোবর, অর্থাৎ গরু যখন কিনা পেশাব পায়খানা করে কমপ্লিট করে, তখন এই যে এখানে গোবরগুলো এই যে নর্মালি এইগুলো ঝুড়িতে বিভিন্নভাবে উঠিয়ে নেওয়া হয়। উঠানোর জন্য এই যে টিনগুলো রয়েছে, এরকম টিন, তারপরে হচ্ছে আরও আপনার বিভিন্ন জিনিস রয়েছে। তো এগুলো দিয়ে উঠানোর পরে সরাসরি দেখা যায় যে এইখানে ফেলে দেয়। ফেলে দিলে সারাদিনে একবার, মানে প্রতিদিন সকালবেলা, অর্থাৎ হচ্ছে ভোরবেলা, এটা হচ্ছে মোটামুটি আপনার, আমাদের তো রান্নার জন্য গরু যেহেতু অনেকগুলা, এত গোবর লাগে না। আপনার 50% 40% গোবরগুলো এখানে হচ্ছে রেখে দেয়। এই যে সারাদিনে জমতেছে, এখন তো সকাল। তো যাই হোক, এইভাবে জমতে জমতে দেখা যায় সন্ধ্যা বা রাত পর্যন্ত এইটা মোটামুটি অর্ধেক হয়ে যাবে, অর্ধেক ফিল আপ হবে। তারপরে ফিল আপ হয়ে গেলে কি করব, পরের দিন সকালে, অর্থাৎ দৈনিক যেহেতু একবার দেয়, এই যে দেখেন, এই যে মোটরের পাইপ রয়েছে এখানে, ওই যে মোটরের পাইপটা দিয়ে আপনার সরাসরি আপনার এই যে এখানে মোটরের সুইচটা চালু দিয়ে এখানে পানি দিবে। পানি দেওয়ার পরিমাণটা কেমন, সেটা হচ্ছে আপনার প্রতি 10 কেজি গোবরের জন্য 20 কেজি পানি, অর্থাৎ 1:2। অর্থাৎ গোবর যদি আপনার 1 কেজি থাকে, তাহলে পানি দিতে হবে 2 কেজি। তো এরকম একটা অনুপাতে, এরকম এত তো হিসাব করতে হয় না। তো মোটামুটি একটা পানি এইভাবে আপনার ইয়ের মধ্যে পাইপ দিয়ে যদি দেওয়া হয়, দেওয়ার পরে লাস্টে এই যে এটা দিয়ে আসলে ঘোরানো হয়। এই যে দেখেন, এটা খুব ইজি, ইজি একটা প্রসেস। হ্যান্ডেলের মাধ্যমে এই যে এটা দিয়ে ঘোরানোর পরে এই যে এখানে আবার একটা ঢাকনা রয়েছে, ঠিক আছে, ওই যে ওইখানে নল আছে, এই যে এখানে একটা ঢাকনা আছে, মানে ওইখানে হচ্ছে এটা আপনার ওই যে জ্যামের মতো কাজ করে আর কি, জ্যাম তৈরি করে রাখছে। এটা যখন আপনার খুলে দিলেই, তাহলে ওই যে এই পাশ দিয়ে আবার পাইপের লাইন রাখা আছে। ওই যে আপনাদের হয়তোবা আমি একটা ভিডিওতে দেখিয়েছি যে পিছনে হচ্ছে মূল যে চেম্বারগুলো, যেখানে গ্যাস তৈরি হয়, নিচে আমাদের বাড়ির নিচে একেবারে সাইডে রাস্তার পাশে। তো ওইখানে চলে যাওয়ার পরে চেম্বারে সেগুলো জমে পচতে আস্তে আস্তে সেগুলো আবার হচ্ছে আপনার গ্যাসে রূপান্তরিত হয়। গ্যাসে রূপান্তরিত হয়ে ফাইনালি হচ্ছে ওইখানে তো পাইপলাইন তৈরি করা আছে, ওই পাইপলাইন দিয়ে আসলে এই যে দেখেন, এই যে পাইপলাইন, গ্যাসের পাইপলাইন গেছে, এইগুলো দিয়ে আসলে ফাইনালি রান্না হয়। ওই যে দেখেন, রান্না করে হয়তো বা এখনো ধোঁয়া উঠতেছে, ওই যে কিছু একটা গরুর জাও বা কিছু একটা রান্না হচ্ছে আর কি। তো যাই হোক, এইভাবে আসলে রান্না বান্না কমপ্লিট হয়ে যায়। আপনাদের গ্যাসের চেম্বারগুলো দেখাতে পারবো কি না জানি না। ওই যে ওইদিকেই হচ্ছে, এগুলো চারিদিকে আসলে কলা বাগান তৈরি করা হয়েছে, চারিদিকে কলার গাছ লাগানো হয়েছে। আর এইটা হচ্ছে আমাদের লম্বা একটা খালের মতো, বা হচ্ছে ছোটোখাটো পুকুরের মতো বলতে পারেন, কারণ মাঝখানে আবার এই এরিয়াটা আসলে এখন অনেক নিচু ছিল আগে, এখন হচ্ছে আপনার গোবরের অবশিষ্ট গোবরগুলো পড়ে সেগুলো ভরে গেছে, কারণ আমাদের সম্পূর্ণ গোবর ইউজ হয় না। আমরা জৈব সারের জন্য, আমরা কিছু জিনিসের জন্য আসলে জৈব সারগুলো ইউজ করি, যেহেতু এগুলো প্রাকৃতিক জৈব সারগুলো কিসের জন্য ইউজ করি, সেগুলো এই যে এই কলা বাগানে আমরা দেই। এই জৈব সারগুলো দেখেন, এই যে কলাগুলো কত ফ্রেশ, এগুলো মোটামুটি ফ্রেশ, এর চেয়ে অনেক ভালো কলা হয়, ঠিক আছে, কোনো সরি, কোনো ফরমালিন ছাড়া। এছাড়া হচ্ছে এই যে বাড়িতে যত গাছ রয়েছে, এই যে দেখেন, একটা হচ্ছে আপনার বড়ই গাছ, এইটার নিচে হচ্ছে রোপণ করার সময় আপনার প্রচুর পরিমাণে জৈব যে সারগুলো আছে সেগুলো দিয়ে দেওয়া হয়েছে। এই যে বেগুন গাছ খাওয়ার জন্য, এগুলোতে জৈব সার দেওয়া হয়। এই যে পেঁপে গাছ, এগুলোতে জৈব সার। এই যে দেখেন একটা বড় আকার হচ্ছে, এটা কিন্তু এই বছরই বোনা হয়েছে, বেশি দিন হয় নাই। এইটাও মোটামুটি ভালো গ্রোথ। এই জৈব সারের আসলে খুবই গুণাগুণ আছে। এই যে মালটা গাছ, বাড়ি মালটা 2, এই যে দেখেন মালটাও ধরছে, এই যে সুন্দর মালটা ধরছে। তো এগুলো ভালো ফলন। এইবার প্রথম আসছে, এইটা আসছিল অনেক,
এটার গত বছর সম্ভবত আমরা মোটামুটি 10 থেকে 12 কেজি মালটা খাইছি, ঠিক আছে। কিন্তু আসলে এটা তো আমাদের যে টয়লেটের ছাদের উপরে তো দেওয়া হয়েছে, যার কারণে আমরা একটু মিস্টেক করছিলাম এবার। আসলে সবাই ব্যস্ত আছিল হয়তো বা খেয়াল করে নাই, প্রচণ্ড রোদ ছিল তো ফুল আসছিল যখন, তখন হচ্ছে এগুলোকে রেগুলার পানি দিতে হয়। তো মাটির থেকে পানি আসলে শেষ হয়ে গেছিল, ওই যে ওইখানে তো নির্দিষ্ট পরিমাণ মাটি রয়েছে, তো যার কারণে ফুলগুলো আসলে ঝরে পড়ে যায় এবং খুব বেশি আসলে মালটা পাই না। এই যে দেখেন মালটাগুলো এখন এখন খুব কম আছে, নয়তো আশা করছিলাম এইবার মিনিমাম আপনার 15-20 কেজি মালটা পাবো, এমন একটা সিচুয়েশন হওয়ার কথা ছিল। অবিশ্বাস্য মালটা ধরছিল লাস্ট বারে আপনার 10 কেজির মতো মালটা পাইছি। এটা হিউজ, মানে মানে একটা অ্যাপ্রো ম্যাক্স, মানে আনুমানিক একটা ধারণা। তো যাই হোক, ওভারঅল যে বিষয়টা সেটা হচ্ছে আপনার বায়োগ্যাস করে আমাদের ভালোই দেখা যায় যে আমরা আউটপুট পাচ্ছি বা ভালোই ফলাফল পাচ্ছি। কেননা এখন একটা গ্যাসের সিলিন্ডারের দাম হচ্ছে আপনার 1300, 1400 বা 1500 টাকা। তো এইরকম একটা 1300, 1400, 1500 টাকা আর সিলিন্ডার দিয়ে আসলে আমাদের প্রতি মাসে 2টা বা 2.5টা লাগবে, ঠিক আছে। কারণ আমাদের ওই যে গরুর বিভিন্ন খাবার দাবার জাল করতে হয়, কারণ ওই যে আপনার যে ইগুলো ভুট্টার যে ফাঁকিগুলো রয়েছে ওইগুলো তো আসলে আমরা মিক্স করে আরও কিছু উপাদান মিক্স করে খাওয়াই, ধানের ভাঙা থেকে শুরু করে সব কিছু। ওইগুলো আসলে আপনি যদি জাল দিয়ে খাওয়ান তাহলে হচ্ছে গরুর হজম প্রক্রিয়াটা ভালো হয়। আপনি এটা বৈজ্ঞানিকভাবেও দেখবেন যে ডক্টররা সাজেস্ট করে কখনোই ভুট্টার ফাঁকিগুলো সম্পূর্ণ আপনার কাঁচা দিবেন না, অনেক বেশি দিবেন না। তো অনেক বেশি দিলে দেখা যায় যে আপনার অনেক বেশি আপনার বের হয়ে যায় ওই গোবরের সাথে, যেটা হজম প্রক্রিয়া ব্যাহত হয়। তো এইগুলো ওভারঅল বিষয়টি চিন্তা করলে দেখা যায় যে আমাদের এখন ভালোই সম্ভাবনা দেখা যাচ্ছে এই বায়োগ্যাস থেকে। ইভেন যেহেতু গ্যাসের দাম এখন আরও বাড়তেছে, তো আমাদের যেহেতু আর গ্যাসের ওইভাবে চিন্তা করতে হয় না, 3 বেলা রান্না প্লাস হচ্ছে আপনার যা লাগে একটা ফ্যামিলিতে, এইগুলো করে অনেক বেশি হয়, গ্যাস বেশি হয়, ওগুলো অবশিষ্ট থেকে যায়। এভাবে আর কি চলতেছে। তো যে বিষয়টা আপনারা আসলে জানতে চেয়েছিলেন যে কি কি আমরা আসলে সুবিধাগুলো পেলাম এই বায়োগ্যাস তৈরি করে, তো আপনারা আশা করি যে একবারে বাস্তবিক একটা প্রমাণ পেয়েছেন যে বায়োগ্যাসের কয়েকটি সুবিধা। এক হচ্ছে রান্নাবান্নার সমস্ত কাজ হচ্ছে। আর আরও একটি ইম্পর্টেন্ট বিষয়, এইখানে মনে করেন একটা গোবর যদি পড়ে, অর্থাৎ যদি গরু যদি গোবরগুলো এখানে ফেলে রাখতো, তাহলে কিন্তু এগুলো উঠিয়ে টুঠিয়ে আবার অন্য জায়গায় ট্রান্সফার করাও কঠিন থাকতো, ঠিক না। কিন্তু আমাদের কিন্তু সেই কষ্টগুলো করতে হইতেছে না, জাস্ট এইখানে আপনার ফেলে দিচ্ছে। ফেলে দিলে কি হচ্ছে, আপনার খুব নিট অ্যান্ড ক্লিন থাকতেছে, পরিশ্রম কম হচ্ছে। নয়তো ওই বাড়ির আশেপাশে এই গোবরগুলো আবার কে টানাটানি করে নিত, তো দেখা যায় যে একের ভিতর সব হচ্ছে, প্রফিট ভালো যে গোবরগুলো টানাটানি করতে হইতেছে না, প্লাস হচ্ছে আপনার খামারের দেখা যায় যে রান্না বান্নার বা হচ্ছে বাড়ির রান্না বান্নার সমস্ত ব্যবস্থা হয়ে যাচ্ছে। আবার অবশিষ্ট যে জৈব সার হিসেবে যে বিষয়গুলো, সেই জৈব সারগুলো আমাদের যেহেতু কলা বাগান বা অন্যান্য ফসলাদি এবং বাড়ির ভেজিটেবল শাকসবজির জন্য ব্যবস্থা, সেগুলো সব হয়ে যাচ্ছে। তো একের ভিতর আসলে সব, এই জন্য বলি যে খুবই ভালো একটা প্রসেস। যারা হচ্ছে বায়োগ্যাস তৈরি করতে চাচ্ছেন, তারা বিভিন্ন সংস্থা আছে আশেপাশে, দেখবেন আপনাদের সেগুলো একটু খোঁজ খবর নেন। এখন আমরা বানিয়েছিলাম হচ্ছে ফ্যামিলি সাইজ মিডিয়াম কোয়ালিটির। তো আমাদের 50,000 টাকার মতো ওভারঅল খরচ হয়েছিল, সব কিছু একেবারে চুলা টোলা থেকে শুরু করে A to Z তারাই কমপ্লিট করে দেবে। আপনারা একটু খোঁজ খবর নেন, বিভিন্ন সবুজ বাংলা থেকে শুরু করে ব্র্যাকের বিভিন্ন সংস্থা, বিভিন্ন রকমের সরকারি বেসরকারি অনেক প্রতিষ্ঠান আছে যারা কিনা এগুলো বানায়। তো তাদের সাথে কথা বলে যারা বানাতে আগ্রহী তারা বানিয়ে ফেলেন। অনেক ভালো সুবিধা আছে। আপনাদের আমি যতটুকু দেখানোর, মানে আমাদের দৈনন্দিন ব্যবহৃত আমি দেখালাম আর কি। তো ভালোই প্রসেস, স্টে সেফ স্টে ব্লেস। থ্যাংক ইউ সো মাচ। এবং সিরাজ ডেইরি ফার্মের জন্য এবং সিরাজ ডেইরি ফার্মের যতগুলো প্রজেক্ট রয়েছে সেগুলোর জন্য আপনাদের দোয়া ভালোবাসা অব্যাহত রাখবেন। আসসালামু আলাইকুম।